হ্যালো বন্ধুরা, চলো আজকে আমার প্রথম আনবক্সিং ভিডিও। দেখা যাক এর মধ্যে কি আছে। খুলে নিচ্ছি, প্যাকেটটা খুলে নিচ্ছি। এবার বার করবো, দেখি কি আছে এর মধ্যে, দেখি কি আছে এর মধ্যে। কেউ কি বুঝতে পারছো এর মধ্যে কি আছে? ঠিক বুঝতে পারছো না, কেউ বুঝতে পারছো না, তাই না? আমি বলছি এর মধ্যে কি আছে, কি আছে। এটার মধ্যে ঠিক সেই রকম জিনিস রয়েছে। কোন রকম বলো তো? যেটা নিয়ে আমরা ঝামেলা করি, এই কোথায় আছে জামা কাপড়, নোংরা বার করে দাও, আমি কাচতে দেবো। নানা রকম ঝামেলার সৃষ্টি হয়। বলে যে এখানে রেখেছি, ওখানে রেখেছি, এখানে রেখেছি, ওখানে রেখেছি। মানে নানা রকম ঝামেলার সৃষ্টি। আর কি বলবো, আর এত ঝামেলা কষ্ট, আমার দুঃখ সুখ আর সহ্য হয় না। এই রকম ঝামেলার সৃষ্টি হয়, ঠিক আছে? কিন্তু সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য এই জিনিসটা কিনতে হবে। এখানে সব নোংরা জামা কাপড় রেখে দেবে সুন্দর করে, এবং যখন কাচবে বার করবে, কাচবে। কত সুন্দর, তাই না? কিন্তু একটা সমস্যায় পড়ে গেলাম, এই জিনিসটা কোথায়? এখানে তো হবে না। হাতে রাখছি কোথায়? এখানে তো না, উপরে কেন থাকবে এটা? হচ্ছে না, ঠিক হচ্ছে না, পড়ে গেল আবার। বাপরে, কি হবে এবার? কি হবে? কি করবো এটা আমি এখন? কোথায় দেবো? এই উপরে হবে না, না, উপরে হবে না। এই তো বাঁকা হয়ে, এইবার বুঝতে পেরেছি কি কোথায় হবে। বাহ, কত সুন্দর হলো, তাই না? দেখো এর দৈর্ঘ্য প্রস্থ যা আছে, মানে খুব সুন্দর একটা অনেক জামা কাপড় এখানে এঁটে যাবে, তাই না? অনেকগুলো রাখা যাবে আর কি। তারপর ধোবে ইচ্ছা মতো, যখন দরকার হবে তখন ধোবে। এখন খুব সুন্দর জিনিসটা, আমার খুব ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লাগে আর কি, তাহলে অর্ডার করতে পারো, ঠিক আছে? আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। টাটা, বাই বাই।